বন্ধুরা, আমি সুদীপ। আমি চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। আজকে ওয়েদারটা খুব সুন্দর। তোমরা জানো আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আমার খুব ইচ্ছা ছিল বৃষ্টিতে ভেজার, কিন্তু কোনো কারণে বৃষ্টিতে ভিজতে পারলাম না, কারণ দোকানে কিছু কাজ ছিল, ওই জন্য বৃষ্টিতে ভেজা সম্ভব হলো না। আর আজকে আমরা বলতে আমি যাব ওই বাড়ি। তো তোমরা সবাই সাথে থেকো। আর একটা কথা যেটা আমি অনেক দিন ধরে ভাবছি বলবো বলে, সেটা বলা হচ্ছে না, সেটা হচ্ছে যে অনেকে আমার ভিডিওটা দেখছো, পছন্দ করছো, লাইক করছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না। কারণ কি, ভিউ আসছে, লাইক আসছে খুব কম, কিন্তু সাবস্ক্রাইবটা হচ্ছে না। তো তোমাদের ওই জন্য বলবো যে প্লিজ চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো, বেল বাটনে গিয়ে অল করে দাও। তারপরে হচ্ছে, কারণ কি, সাবস্ক্রাইব করলে তখন আমরা যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন তোমরা সেটা পাবে। তাছাড়া নতুন ভিডিও আসলে তোমরা সেটা পাবে না, কারণ সববারে সম্ভব হয় না ভিডিওর লিঙ্ক সবাইকে শেয়ার করার। তো তোমরা সাবস্ক্রাইব করো। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake it. আমি আজকে এখন তোমরা সবাই দেখে নাও কি ঘুম মেরে দিয়েছে। বুড়ো হাসে, বুড়ো দাঁত ফকলা হাসে কেন? এই দাঁত ফকলা হাসে কেন রে? এই দাঁত ফকলা হাসে কেন? হাসে হাসে কেন? দাঁত ফকলা হাসে, আবার দাঁত নাই, হাসে। হাসা কি হলো? কিসের জন্য হাসলে? কি দেখলে? তুমি হাসলে কেন বলো? কি হয়েছে? ওই তো তাকিয়েছে, এই এদিকে তাকা, ওই এদিকে তাকা, তাকাও, ওইদিকে তাকাও। এটা দেখো, আমি খেয়ে নেবো, কিন্তু এ খাবো না, সত্যিকারে। আর কি ঝগড়া? আরে না, খাও না। আরে খাও তো, খাও, খাও। ওরা এনেছে অনেক কচুরি, বুঝলেন তো, সকালে ভালো, ওই যে আমার এটাও খান। ছিলা পরোটা সব আমার খাইতে হয়। এটা খেয়ে নিচ্ছে, এটা নিয়ে যা। আরে দুটো, আচ্ছা ঠিক আছে, আর দুটো না, নিচ্ছি। একটু। দুটো খান, দুটো খান, কিছু হবে এটাই না। দে- দুটো খাও না। দুটো খান, কিছু হবে না। আরে খাওয়ার ইচ্ছা নেই। ওই ওঠ। আমার কালকে মুখ জানো, কালকে এরকম আবার বমি করবে মনে হচ্ছে। না করবে না। ও মাই গড। এখানে ফাটান করে এরকম দিয়েছে, এখানে দেখি কোথায়। এখানে ওর নখ দিয়ে কালকে ঠিক করেছে। দেখলি না, এত গোল গোল করে বাচ্চাগুলো করে সবসময়। মুখটা দেখো। কি খাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ না? সেটা বলো। দেখো, দেখতে পাচ্ছ তুমি? দেখি কিরকম করে খাচ্ছ। আজকে খাবার দিয়েছো বলে কি ভিডিও বানাচ্ছো? হ্যাঁ, আগের দিন তো বানাওনি। রোজ খাবার দিতে হবে, ডেলি দিতে হবে। কি রে বাবু, দেখি দেখি দেখি, হাত তোমার করো বাবা তো। খাওয়া দেয় না? খুব हैं? দুঃখ। पप्पा खाना नहीं देता है। हंसे। বন্ধ করো। না, কেন বন্ধ করবো? তুমি पप्पा খাচ্ছ। खाना नहीं देता है। पप्पा खाना नहीं देता है, मम्मी नहीं देता है। ओ बाबा, नहीं देता है। रे बाबा नहीं देता है पप्पा खाना, नहीं। মম্মি বসে থাকবে না, গড়াবে, ওইদিকে পড়বে, ওইদিকে যাবে, ওইদিকে যাবে, ওকে তো রাখতে হবে সামলে না। উপরে উপুর হবে, তখনই উপুর হয়ে যাবে নিজে নিজে, এরকম করে কদিন পরে বেশি দিন লাগবে না। বেশি দিন লাগবে না। আর আড়াই মাসে লাগে। এই 1.5 মাস আর হলেই তো উপুর হয়ে যাবে। এখনই পুরো ছাট করে মেরে উপরে ছুটে চলে যাবে। কোনো কিছুতে পায়ে থাকতে
হাসবে ইশারা বুঝবে তখন ভয় পাবে না, ও এখনই ভয় পাবেই পাবে। লাফ দিয়ে ওঠে তো, অন্য কিছু হলে পরে লাফ দিয়ে ওঠে। আর তুমি শুয়ে ওর বুকে হাত দিয়ে শুবে আর আমরা শুয়ে থাকবে এরকম করে হালকা ও তো করে এখানে শোয়, আমার পাশে শোয় না। একটা বালিশ দিয়ে দেবে। ও শুতে দেয় তো, তাই 1 ঘন্টা শোয়, না তারপরে বড় আবার বালিশ দিতে হবে, একটা এখানে ওখানে সে তো হবে না, ওটা বড় দিলে তো মতো জায়গা হবে না। আর গরমে শীতকালে বললে তাও গরমটা বড় বালিশ 2 দিন পর দিয়ে দিতে হবে, চারপাশে রাউন্ড করে, নাহলে এরকম ঘাস করে। হ্যাঁ দুটো করে বালিশ আমরা চলে এসেছি আমি, তোমরা দেখে নাও এর বাড়িতে। এই যে এই লোকটার বাড়িতে এসেছি, এটা হচ্ছে জোম্যাটোর একটা ভিডিও ভাইরাল হয়েছিল, জোম্যাটো কাকু তার বোন, এটা পুরো তোমরা দেখে নাও। একটা ফোন আসছে, ফোনটা রিসিভ করি, তোমরা সব দেখে নাও। আমাকে আম দিল না, নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। তোমারই আম এটা। তুমি খাওনি? তাহলে এরকমই করো, একটা গেস্ট চলে আবার 4 সেকেন্ড পরেই ওটার তুমি guest? 4 সেকেন্ড পরেই ওটা হামলা করো। ওই যে মা ছিল, মা যেটা খেলো না, তোমার মা খায়নি সেটা না, তোমার মা খেয়েছে, এটা তুমি খাওনি, এটা কারটা তাহলে? ওয়েস্ট হয়ে যাবে, এটা তাই আমারটা? খাচ্ছি। হ্যাঁ, আমি এখনো যেতে পারলাম না, তার আগেই হামলা করে দিয়েছে খাবার ওপর। দেখে নাও, 4 তুমি কি গেস্ট? 4 সেকেন্ড হয়নি, তোমরা সবাই দেখে না নাও খেলে বন্ধুরা। জিনিসটা ওয়েস্ট হয়ে যাবে, খাবার ওয়েস্ট করাটা ভালো না। না খেলে ওয়েস্ট হবে না বলো? এটা দেখে জিভটা সামলাতে পারছো না, জিভটা বার করে রাখো দেখি 2 মিনিট, এটা তো কথা। বার করে রাখো জিভটা। এই যে জল এখান দিয়ে বেরিয়ে কি আসছে। ও আমাকে চোখ দেখাচ্ছে ভিডিও করার জন্য, বলছে যে ভিডিওটা বন্ধ করো। আমি এত লোভী সেটা লোককে বুঝিও না। ঠোঁটের পাশ থেকে জল মানে বেরিয়ে পড়বে কিছুক্ষণ, যদি রস বেরোবে না। কিছুক্ষণ যদি না আর কি না খায় কিছুক্ষণ, তাহলে আর কি বেরিয়ে আসবে, ওটাই বলতে চাইছিলাম। বাজে কথা বলবে না, একদম বলে দিচ্ছি। তাই বেশি একটা বাজে। এটা ওরকম লোক যে বাড়ি থেকে গেস্ট বেরোনোর আগে গেস্ট পাটা জাস্ট মানে এরকম রাখলো অন্যদিকে, তখন এরকম করে হামলা করলো প্লেটের দিকে। হয় না বাড়িতে গেস্ট আসলে সিঙ্গাড়া রসগোল্লা যখন আমরা রেখে দিই, যে চলে আবার মাত্রই আমিও করতাম সেটা অনেক ছোটবেলায়, এখন সেটা করি না। এ বাবা, এটা এত বড় হয়ে গেছে, এইটার একটা ছোট হয়ে গেছে, তাও সেই জিনিসটা যায়নি। তুমি খাওনি, জিনিসটা ওয়েস্ট হবে, তাই আমি খাচ্ছি। ওরে বাবা, এত খাবার ওয়েস্ট হবে তাই? আচ্ছা, এই যে কি দেখাবো, কি দেখাবো? তুমি আমায় দিলে না এটা? কি তুমি আমার হাতে বিস্কুটও নিয়েছো? তুমি তো দিলে। কখন দিলাম আমি? এক করে দিয়ে বললে না, নাও খাও। মানে 1 মিনিট আগে আম খেলে একটা, এই এটা তো আবার দিয়েছিস এটা? আমাকে, রেখা তো এটা তো ওই বিস্কুট। ঘাট এখান দিয়ে। মানে কি শুরু করেছো তুমি? বিস্কুট আমি খাই না। তো আর কিছু বলার নেই বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে ক্যামেরাটা অন করা দেখে এটা দিয়ে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। আমি খাইনি, আগেও খাইনি, এখন ক্যামেরার সামনে খাবো কেন? আমি তো প্রথমেও খাইনি। এটা তোমাকে দেওয়া হয়েছিল চা বিস্কিট, তুমি খাওনি, তাই তুমি আমাকে দিয়ে দিয়েছো। বড্ড বাজে। আজকে এখানে বৃষ্টি হয়েছে? কেন গো, তুমি অন্য জায়গায় থাকো? অন্য জায়গায় না থাকলেও কতটা জোরে হয়েছে টের পেয়েছো? হ্যাঁ বলো। আজকে সকালে হ্যাঁ, অনেকটা। অনেকটা হয়েছে। দেখা করতে এসেছি আমি, এখন 2 দিন 3 দিন ছাড়াই দেখা করতে আসি, তো এখন রেগুলার ভিডিও পাবে আশা করছি। তুমি দেখা করতে আসো, জানেও না তুমি কে, ঠিক আছে? আমি কে জানে না, সেটা পরে জানবে, পরবর্তীকালে জানতে পারবে, তোমাকে ব্যাঙের মাথা কোনো মুছবে, অসুবিধা নেই। তোমাকে একটা মেরে দেবো, মেরে দেবে। এখন 2 দিন 3 দিন ছাড়াই আসবো, কোনো অসুবিধা নেই।
আসবো তো? ও বলছে হ্যাঁ, আমার হয়ে বলে দিচ্ছে, দেখেছো তোমায় বকে দিচ্ছে। ব্যাঙের মাথা। বলছে হ্যাঁ আসবে, তুমি ডিস্টার্ব করছো কেন? এই যে দেখো কি করছি। যদি ওঠে সুরসুরিয়া লাগে না, দেখো। যদি ওঠে তখন বুঝবে। লাগছে সুরসুরি। এরম ভাবে কি ক্যামেরা ধরে? কত পুরোটা আছে। এরম বেকা। দেখা ধরেছি। উপরের লাইটটা যে ছায়াটা পড়েছে কিরম পড়েছে। আমি নাকি বেকা ক্যামেরা ধরেছি। বেকা না, ওই লাইনটা দেখো, এই লাইনটা দেখো, এই লাইনটা যে ছায়া ওরকম হবে, এইরকম হ্যাঁ আমার হাত এরকম। তোমার মতন এত ওই লম্বা স্ট্যান্ডের না। সমান সমান। আমার হাত তোমার মতন এত লম্বা না। আমরা তো শুনতেও পাচ্ছি না। বলছি আমার হাত তোমার মতন এত লম্বা না। কান্নাকাটি শুরু করে দিয়েছে। তুমি ওঠালে কেন? তুমি সরাও এবারে, আমি পারবো না। এই তো দাও তাড়াতাড়ি, কান্নাকাটি করছে। তো বন্ধুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমরা তো আর সামলাতে পারি না। আমারও সময় হয়ে এসছে, আমি এখন বেরিয়ে যাবো। কান্নাকাটি শুরু করে দিয়েছে, বেশিক্ষণ থাকা মানে ওরও ডিস্টার্ব হবে, দুজনেরই ডিস্টার্ব হবে। তো আমি ডিস্টার্ব করতে চাই না, অনেকক্ষণ ছিলাম। তো বাই বাই, পরে দেখা হবে। ভিডিওটা সাথে থাকবে, আর ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সবাই ভিউ করছো, দেখছো, সাবস্ক্রাইব কেউ করছো না। তো এই জন্য বলছি সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করবেন নতুন ভিডিও দেখার জন্যে। প্রত্যেকবারের লিঙ্ক তো আর পাঠানো যায় না, তো সাবস্ক্রাইব করলে অটোমেটিক নোটিফিকেশানের লিঙ্ক বলছি অটোমেটিক চলে আসবে ফোনে, তখন দেখতে পারবো। চলো বাই বাই। বাড়ি চলে যাচ্ছি আমি, বৃষ্টি পড়ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে, দেখে নাও। চলো টাটা, বাই বাই। নতুন ভিডিওটা দেখবে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, বাই।